ফাইনালি আমরা রাফটিং এ যাচ্ছি। খুব চাপ লাগছে। এখন 7টা বাজে আর আমরা মোটামুটি 6টা থেকে উঠেই ভিউ এনজয় করতে শুরু করে দিয়েছি। আমাদের আজকে প্ল্যান আপাতত মণিকরণ যাবার। আমি জানি না, বাবা এখনও কনফিউজ, ট্রাভেল এজেন্সির সাথে কথা বলছে কি কোথায় গেলে সেফ হয়, বিকজ রাতে এখানে যেহেতু বৃষ্টি হচ্ছে, রাতে আবার রাস্তাটা খুব বাজে, আমরা রাতে আর ট্রাভেল করতে পারবো না। তো বিকেলের মধ্যে যতটা ট্রাভেল করে মানালি ঢোকা যায় আমরা সেই চেষ্টা করছি। বাট এখানের ভিউ অসাধারণ, মানে লিটারেলি আমার তার কোথাও যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে এখানেই ভিউ এনজয় করি। বিয়াস তো আমরা ফাইনালি এখন রিভার রাফটিংয়ে যাচ্ছি। এটা তো এক্সপেক্ট করিনি যে আমরা সবাই মিলে যাব। সবাই যাচ্ছি না, আমি, বাবা, মা, মাসুনি আর ভাই। তো আমরা এখন গাড়ি জাস্ট ট্রান্সফার করছি, এই গাড়ি থেকে ওই গাড়ি গিয়ে রাফটিংয়ে যাব। ফোন টোন আমাদের সব রেখে দিতে হচ্ছে। এই গাড়িতে আমরা যাব আর আমাদের রাফটিংয়ের বোট উপরে লেগে যাচ্ছে। प्यार के चर्चे हर जमाने पर, सबको मालूम है और सबको खबर दो गई। बहुत ठंडा लग। इसमें डबल रिवर है, इस पानी से आप लोग सर्दी खांसी जुकाम ऐसा कुछ भी नहीं होगा, बीमार होगा ही नहीं आप लोग। खाली हम लोग उल्टे ना, ये ख्याल रखिए। ठंडा आप दोनों आ जाओ। उन दोनों नहीं, आप दोनों। हम दोनों चलो। पानी दे, चौसपटा दी देना ठीक है, फोन पे चुकना है। Hold tight. Guys, hold on!
রাফটিং করে এসে এখানে বনফায়ার হচ্ছিল আর আমরা সবাই জামা কাপড় শুকাচ্ছিলাম। তো যেটা কিছু শোকেনি, আমাদের আবার হোটেলে গিয়ে ঠিকঠাক করতে হবে বা জামা কাপড় পুরো ছাড়তে হবে। ভীষণ এনজয় করেছি আমরা, আর স্পেশালি মাসিমণি বলেছিল যাবে না, তো মাসিমণি কেমন এনজয় করলে? খুব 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 সবচেয়ে বেশি ভয় পেয়েছিল, সবচেয়ে বেশি এনজয় করেছে, সবচেয়ে বেশি এনার্জি আর ইচ্ছা আমার মায়ের ছিল, থ্যাঙ্কস টু হার। এখন আমরা হোটেল যাব, ওখান থেকে স্ট্রেট মণিকরণ। You've been talking all this bullshit, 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 down in my head. I'm falling for your cheap tricks, cheap tricks. সো বাই কুলু। এখন আমরা বেরোচ্ছি ফর মণিকরণ। আমরা জাস্ট মণিকরণ থেকে বেরোলাম, আর ওখানে বেসিক্যালি গুরুদুয়ারা, হট স্প্রিং এগুলোই দেখা থাকে। তো ওগুলো দেখে বাকি সবাই লঙ্গারে খেয়ে নিয়েছে, আমি আর ভাই খাইনি। তো আমরা এখানে এসে মোমো খাচ্ছি 4:30-5টার সময়। প্রচণ্ড ঠান্ডা এখানে, আর বৃষ্টি কন্টিনিউ হয়ে যাচ্ছে, যেটা প্রচণ্ড আনএক্সপেক্টেড এই টাইমে। বাট এখানে ওয়েদার কিছু প্রেডিক্ট করা যায় না। সো এখন তো বৃষ্টি হচ্ছে, আবার কোথাও কোথাও দেখছি রোদও উঠছে কোনো পাহাড়ে। কেমন? You've been talking all this bullshit, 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 down in my head. ফাইনালি আমরা মানালি পৌঁছালাম। আর বহুত ঠান্ডা এখানে, বিশাল ঠান্ডা, আর আমরা খুব ডাউটে আছি রোটাঙে যেতে পারবো কিনা, কারণ ওখানে কারণ বন্ধ করে দিয়েছে অলরেডি, এত কালকে snowfall অলরেডি বন্ধ হয়েছে। থাকে। হ্যাঁ। স্নোফল, আর পরশুদিন ট্রাই করা হবে রোটাং যাওয়ার। সো লেট আস সি হোয়াট হ্যাপেন্স।
ডে 4 আর আজকে আমাদের বেসিক্যালি মানালি সাইট সিন করার ইচ্ছা। গাড়ি অলরেডি চলে এসেছে। কালকে ম্যাল থেকে এসে আমরা প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম, তো এসে জাস্ট ঘুমিয়ে পড়েছি সবাই ডিনার করে। তো আজকে বাকিরা গেছে ব্রেকফাস্ট করতে, আমি এখন যাব একটু পরে। তো মোটামুটি আমরা 9টা সাড়ে 9টার দিক থেকে এখান থেকে বেরিয়ে যাব। প্যারাগ্লাইডিং এর দিকে যাওয়ার ইচ্ছে আছে আমার, বহুদিনের ইচ্ছে প্যারাগ্লাইডিং করা। ভয় তো লাগে অবভিয়াসলি, বাট বহুদিনের ইচ্ছে। আমি জানি না আমার ফ্যামিলিতে বাকি সবাই কারা করছে না করছে, তো দেখা যাক ওটা করা যায় কিনা, বিকজ রোদ উঠেছে তো প্যারাগ্লাইডিং বেটার হবে। কালকে বন্ধ ছিল, মেঘ ছিল বলে। তো আমরা কালকে ওই বৃষ্টির মধ্যে রাফটিং করে নিয়েছি, ভীষণ মজা করেছে। মানে আই ওয়াজ নট এক্সপেক্টিং যে আমি করবো, বিকজ আমার জলে খুব ভয় লাগে, বাট ইট ওয়াজ ফান, খুব মজা হয়েছে। আর আজকে বাকি সাইট সিন যেগুলো আছে লোকাল মানালিতে, ওগুলো করার ইচ্ছে আছে। আর এখানে রোদ যেহেতু উঠে গেছে, মেবি কাল আমরা রোটাং পাসে রাস্তাটা ওপেন পাবো, কাল ক্লোজড মেবি থাকবে না, লেটস সি। কারণ আজকে বেশ আকাশ ঝলমলে, মেঘ নেই, বরফের পাহাড় পুরো আমাদের হোটেল রুম থেকে ডিরেক্ট বেডে শুয়ে দেখা যাচ্ছে। তো আমার তো ইচ্ছে ছিল সোলাংয়ে প্যারাগ্লাইডিং করার, তো কুলু নিয়ে এসে প্যারাগ্লাইডিং করতে, কারণ এখানে হাইটটা অনেকটা বেশি, যেটা দেখে মোটামুটি আমার অবস্থা খারাপ হয়ে গেছে। আর আমার বেশ চাপ লাগছে, আমি চাই না আমি করতে পারবো কিনা। না, হাইটটা অনেকটা উঁচু, মানে এটা আনএক্সপেক্টেড ছিল। আমি উত্তরাখণ্ডেও দেখেছিলাম, দার্জিলিং ওই সাইডেও দেখেছিলাম, বাট হাইটটা এতটা ছিল না। তো এটা বেশ চাপ লাগছে আমার। ভাই তো প্রচণ্ড এক্সাইটেড, আমার বাবা বিশাল এক্সাইটেড করার জন্য। হোপফুলি করে নেবো, যাই না। তো আমরা এখন জাস্ট কুলুর এখানে এসে পৌঁছেছি, এখন টিকিট वगैरह কাটা হচ্ছে। বাবা, আমরা করবো প্যারাগ্লাইডিং এত কাছ থেকে? একদম। তুমি যাবে? যেতে খুব ইচ্ছে করছে, হাইটটা দেখে ভয় করছে, কি হবে জানি না। মানালিতেও ফুচকা ছাড়ছে না এরা। আলু দাও বেশি করে, আলু দাও বেশি করে, বুঝে গেছো? आलू सुन के समझ में आया क्या बोल रहा है। ইটস ডিফারেন্ট বাট ভালো খেতে। কেমন লাগলো? আগে ঝটকা মুখে বলে বাট ভালো। খাতে ম্যান্ডেট খাও। ফুচকাটা কেমন? দারুন, আর পুদিনার জল। বাংলার বাইরে খুব ভালো ফুচকা, ফার্স্ট টাইম আমি বাংলার বাইরে ফুচকা খেলাম, খুব আনএক্সপেক্টেড এবং খুব ভালো ফুচকা। আমাদের কালকে রাফটিং এ ভিজে যাওয়া জামা কাপড় শুকোচ্ছে, প্রপার ইউটিলাইজ করছি গাড়ির আমরা। আর রোদের ইনি করবেন মাম্পি, ইনি করবেন। কত করে কি করব? কিতনা হাইট होता है? সেট টু গো। ফাইনালি আমরা প্যারাগ্লাইডিং এ যাচ্ছি। বাসুমনিও কনভিন্সড যে ঠিক আছে, দেখা যাবে, যা হবে। হাইটটা প্রচন্ড চাপ লাগছে। গাড়ি এসে গেছে আর আমরা ফাইনালি যাচ্ছি। বাই বাই।